ওই মেয়েটিকে আমার পছন্দ, তুই কি সেটিং করে দিতে পারবি? এই কি বলছিস বন্ধু, আমার কাছে এটা তো ব্যাপারই না। এই কি করছে? কেন আপনাকে? আমি তো আর্টিস্ট ম্যান, আপনি কি আর্ট করাবেন? ওকে তাহলে আমার গেঞ্জিতে দেন। আসলে এই মেয়েটি আমার বন্ধুর ওগা ক্লাসের ছাত্রী, তাই আমি সেটিং করাতে এসেছি। লাস্টে জাকিয়ে দিলাম। অনেকেই ভিডিও দেখে দেখে চলে যায়, কেউ লাইক দিতে চায় না। এই ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এই দেখো গাইস, এই ওগা ক্লাসের কিছু চিত্র আঁকিয়ে দিলাম যেন বুঝতে পারে মেয়েটি। আচ্ছা, এগুলো কিসের জন্য আঁকিয়ে দিলেন? আপনি বুঝতে পারেননি? না, এগুলো তো ওগা ক্লাসের। আপনি যেখানে ওগা ক্লাস করেন না, ওই টিচার আপনাকে পছন্দ করে আর সে আপনাকে বিবাহ করতে চায়। কি বলেন?